নাইটিঙ্গেল পাখিটি উড়ে গেল ছাত্রের জানালার কাছে। ছাত্রটি তখনও বাগানে ঘাসের উপর বসেছিল। তার পাশেই পড়েছিল একটা বই। গতদিন বলছিলাম নাইটিঙ্গেল সিদ্ধান্ত নিয়েছে নিজের জীবন দিয়ে একটা লাল গোলাপ তৈরি করবে। আজ বলবো সে কি করলো। নাইটিঙ্গেল ছাত্রটিকে বলল, খুশি হও, তুমি তোমার লাল গোলাপ পাবে। আমি চাঁদের আলোয় গান গেয়ে সেটি তৈরি করব, আর আমার নিজের হৃদয়ের রক্ত দিয়ে রঙিন করব। তোমার কাছে আমি শুধু একটাই জিনিস চাই, তুমি সত্যিকারের প্রেমিক হয়ে থাকবে। কারণ ভালোবাসা দর্শনের চেয়েও জ্ঞানী, ক্ষমতার চেয়েও শক্তিশালী। ছাত্রটি মাথা তুলল, কিন্তু সে নাইটিঙ্গেলের ভাষা বুঝল না। সে শুধু পাখির ডাক শুনতে পেল, আর সেটা তার কাছে নিছকই একটা সুন্দর শব্দ মনে হলো। সে আবার বই তুলে নিল। মনে মনে ভাবল, পাখিদের ব্যাপারটা একটু অদ্ভুত। তারা গান গায় কিন্তু কিছু অনুভব করে না বলেই শুনেছি। ওক গাছ পাশে দাঁড়িয়ে সবটা শুনছিল আর দেখছিল। সে দুঃখী হয়ে নাইটিঙ্গেলকে বলল, তুমি সত্যিই এটা করতে চাও? তাহলে আজ রাতে আমার জন্য একটা শেষ গান গেয়ে যাও, কারণ তুমি চলে গেলে আমি খুব একা হয়ে যাব। নাইটিঙ্গেল রাজি হলো। সন্ধ্যা নামলো, আকাশে চাঁদ উঠল রূপালি আলো ছড়িয়ে। নাইটিঙ্গেল উড়ে গেল সেই লাল গোলাপ গাছের কাছে, আর তার সবচেয়ে কাঁটাওয়ালা ডালে বুক চেপে ধরল। সারা রাত সে গাইতে লাগলো, বুক কাটার ওপর চেপে। ঠান্ডা স্বচ্ছ চাঁদও নিচু হয়ে শুনতে লাগলো তার গান। প্রথমে সে গাইলো একটা ছেলে আর মেয়ের ভিতরে জন্ম নেওয়া ভালোবাসার গান, আর গাছের সবচেয়ে উঁচু ডালে একটা অসাধারণ গোলাপ ফুটে উঠতে লাগলো। পাপড়ির পর পাপড়ি, যেমন গানের এক সুরের পর আরেক সুর তৈরি হয়ে যায়। প্রথমে গোলাপটা ছিল হালকা, নদীর ওপর কুয়াশার মতো ফ্যাকাশে, ভোরের পায়ের মতো রূপালি, আর সকালের ডানার মতো হালকা সোনালি। যেন একটা রূপার আয়নায় গোলাপের প্রতিচ্ছবি, যেন জলের প্রতিচ্ছবি একটা পুকুরে। কিন্তু গাছ চিৎকার করে নাইটিঙ্গেলকে বলল, আরো জোরে চেপে ধরো ছোট নাইটিঙ্গেল, না হলে সূর্য ওঠার আগেই দিন চলে আসবে। নাইটিঙ্গেল আরো জোরে বুকটা কাটায় চেপে ধরল। তার গান আরো জোরালো হলো। সে গাইল এক যুবক আর যুবতীর হৃদয়ে জন্ম নেওয়া আবেগের গান, আর গোলাপের পাপড়িতে একটা সূক্ষ্ম গোলাপি রং ফুটে উঠল। কিন্তু কাটায় তখনও তার হৃদয় স্পর্শ করেনি, তাই গোলাপের হৃদয় সাদাই রইল। কারণ একটা নাইটিঙ্গেলের হৃদয়ের রক্তই পারে একটা গোলাপের হৃদয়কে রাঙাতে। গাছ আবার চিৎকার করল, বলল, তাড়াতাড়ি করো ছোট্ট নাইটিঙ্গেল, না হলে সূর্য ওঠার আগেই দিন চলে আসবে। নাইটিঙ্গেল আরো জোরে কাটায় বুকটা চেপে ধরল, আর কাটা তার হৃদয় স্পর্শ করলো। একটা তীক্ষ্ণ যন্ত্রণা তার শরীর দিয়ে বয়ে গেল। যত কষ্ট বাড়ল, তার গান তত বুনো আর তীব্র হতে লাগলো। কারণ এখন সে গাইছিল মৃত্যু দিয়ে পরিপূর্ণ হওয়া ভালোবাসার গান। সেই ভালোবাসার গান যা কবরে মরে না। আর সেই অসাধারণ গোলাপ গাঢ় লাল হয়ে উঠল, যেমন পূর্ব আকাশে গোলাপের লাল রং। পাপড়ির বাইরের বেষ্টনী লাল হলো, আর হৃদয়টা রুবির মতো লাল হয়ে গেল। কিন্তু নাইটিঙ্গেলের কণ্ঠ দুর্বল হয়ে আসছিল। তার ছোট্ট ডানা কাঁপতে লাগলো, চোখে একটা পর্দা নেমে এলো। তার গান আরো ফিকে হতে লাগলো, গলায় কিছু একটা চেপে ধরেছিল মনে হলো। তবু সে একবার শেষ পুরো গান ধরলো। সাদা চাঁদ সেই গান শুনলো আর ভুলে গেল ভোরের কথা। আকাশে আরো কিছুক্ষণ রয়ে গেল। লাল গোলাপ সেই গান শুনে আনন্দে কেঁপে উঠল। তার পাপড়ি খুলে দিল ঠান্ডা সকালের বাতাসে। প্রতিধ্বনি সেই গান পাহাড়ের গুহায় নিয়ে গেল। ঘুমন্ত মেষপালকের ঘুম ভাঙল। সেই গান নদীর তীরের ঘাসের ভেতর দিয়ে ভেসে গেল। সাগর পর্যন্ত তার খবর পৌঁছে দিল। গোলাপ গাছ চিৎকার করে বলল, দেখো দেখো, গোলাপ সম্পূর্ণ হয়ে গেছে। কিন্তু নাইটিঙ্গেল কোনো জবাব দিল না। সে ঘাসের ওপর পড়ে রইল মৃত, হৃদয়ে কাঁটা গেঁথে। দুপুরের দিকে ছাত্র জানালা খুললো আর বাইরে তাকালো। সে অবাক হয়ে চিৎকার করলো, কি অসাধারণ ভাগ্য! এই তো একটা লাল গোলাপ। আমি আমার পুরো জীবনে এমন গোলাপ দেখিনি। এত সুন্দর যে এর নিশ্চয়ই একটা লম্বা ল্যাটিন নাম আছে। সে নিচে ঝুঁকে গোলাপটা তুলে নিল। তারপর দ্রুত পায়ে দৌড়ে গেল প্রফেসরের বাড়ির দিকে, গোলাপ হাতে। আচ্ছা বলো তো, সেই গোলাপ হাতে নিয়ে সে কি পেল? আর সেই মেয়েই বা কি বলল তাকে?